যে সকল কাস্টমার ভাইয়া আপুরা সরাসরি আসবেন, রোজার ইফতারি করে যাবেন, অবশ্যই ভাই এইচআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে দাওয়াত রইল ভাই। দাওয়াত দিয়ে দিয়েছেন তো 100তে 100 ভাই। আপনি ফ্রিজ কিনতে হবেন কোন সময় জানেন? আসরের পর পর কিনতে হবেন, তাইলে আপনার লোক কইতে কইতে মাগরিবের একটা সময় যাবো গা। বাস ভাই বোনের যারা আছে, আমার মায়ায়, আমার বই নাই, আমার ভাইরা, সবাই মিলে একসাথে ইফতারি কইরা যে বরকতটা পাইবেন ভাই ওই ইফতারিতে, ইনশাল্লাহ আপনার ওই বরকতটা আপনার ফ্রিজে ওই 200 পিস মালাই ছিল তো, লেবার ভাই একটু বৃদ্ধ তো নামাইতে নামাইতে খুব মানে আমি দেখতেছি খুব টায়ার্ড হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে তার সাথে একটু হেল্প করি। তো ফ্রিজের এই ট্রাকের উপরে ফ্রিজ ছিল, আপনার ফ্রিজ যে থাকে এটার উপরেও আরো ফ্রিজ আমরা শোয়ায় আনি। তো ওই ফ্রিজটা নামানোর সময় আমার কে আঙ্গুলের উপরে ফ্রিজটা একদম পুরো প্রেসারটা ফ্রিজের পরে এই কে আঙ্গুলটা ফাইটে গেছে, ফাইটে যে হালকা একটু হাড্ডি বের হয়ে গেছে। এই জন্য ভাই একটু রড পরায় দিছে, বলছে যে 28 দিন পরে দেখা যাবে। তো অবশ্যই ভাই সবাই আপনারা আমার লেগে দোয়া করবেন। এইচআর ইলেকট্রনিক্স মানি ওয়ালটন, আর ওয়ালটন মানি ধামাকা, ধামাকা মানি এইচআর ইলেকট্রনিক্স। যেমন বাণিজ্য মেলার অফারটা দিছিলাম ভাই, কাপা আলাইছি পুরো বাণিজ্য মেলার অফ করে দিছি। আমার এটা চলছে বাণিজ্য মেলা। আর অনেকে শীতে দেয় গরম অফার, আমি গরমে দেবো গরম অফার। আবার এই গরম অফারে ভাই আগের যে শীতের অফারটা ছিল ওটা টাইনা বড় করে 21% ডিসকাউন্ট নন ডিজিটালে। আর যদি কেউ ডিডি মাল ডিজিটাল ডিসপ্লে এগুলাতে দিতে চান তাহলে এগুলাতে ফ্ল্যাট 18% ডিসকাউন্ট। এই শোরুম মানে জলের রসে ফলের দাম, ফলের রসে কি কয় না কয় আমি বুঝি না আসলে ভাই, এটি পুরো বোগাস। আপনি গেলে দেখবেন কি জলের রসে জলই ধরা দিছে আপনার ঠিক আছে। সো আমার হ্যাঁ আইবেন ভাই, 900 টাকা ডেলিভারি খরচ। আপনার ঢাকার বাইরে যে কোনো প্রান্তে। এখন ভাই বর্তমানে আমি সুন্দরবনের লগে এমন একটা চুক্তিতে আবদ্ধ হইছি, যেটা যদি আপনার জেলা পর্যায়ে নিতে চান ওই ক্ষেত্রেও নেওয়া সম্ভব। যদি কোনোভাবে কোনো ওয়েতে ওই জায়গার গাড়িগুলা থাকে তাহলে অবশ্যই আমি আপনার ওই পর্যন্ত দিতে পারবো ইনশাআল্লাহ। অবশ্যই কিনার আগে অনলাইন রেজিস্ট্রেশন করে কিনবেন। রেজিস্ট্রেশন করলে সুবিধা আছে দুইটা, অসুবিধা অনেক। এই সুবিধাটা করে দিই, রেজিস্ট্রেশন করলে আপনার প্রোডাক্টটা যে অরিজিনাল এটা আপনি বুঝে গেলেন গা। আরেকটা হইলো আপনি যদি আনফরচুনেটলি ওয়ারেন্টি কার্ডটা আপনার হারাই গেল, যেতেই পারবে স্বাভাবিক, তখন আপনার ওয়ালটন ফ্রিজের গায়ে একটা বারকোড দেওয়া থাকে। বারকোডটা যখন কোম্পানি স্ক্যান করবো এটা আপনার ডিটেইলস পুরাই, মানে এটার ইতিহাস বাইরে যাবে, পুরো ইতিহাস ভাই, কবে কিনছেন, কেমনে কিনছেন, কয় টাকা কিনছেন, সব কোন শোরুমের মাধ্যমে কিনছেন, এ টু জেড সবকিছু আয়া পড়বো। তখন আপনার ওয়ারেন্টি গুলো কোনো ঝামেলা হইব না। আপনি সব জায়গায় আয়া দেখা যাচাই বাছাই করে কিনলেন। আপনি প্রথম দাওয়াতে আমার দোকানে না ভাই, 5 নম্বর দোয়াতে 4টা দোকান দেখবেন, দাম জাস্টিফাই করবেন, 5 নম্বর দোকান আমার দোকানে আয়া দেখবেন। যদি 2টা কম হয় কিনবেন, না কম হইলে দোয়া করুন ভাইয়ের লেগে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোয়া ভাই একদম ছোট ফ্রিজ, ডোরেমন ফ্রিজ, এটা দা শুরু করি। এটা হলো 1B6 GDEL মডেল, উপরে ডিপ নিচে নরমাল, 50-50 দেন 50-50 ফ্যামিলি ইউজার ফ্রিজ নাই। না এটা ফ্যামিলি ইউজার না, ব্যাচেলর ইউজার না, ফার্মেসি। আমার কাছে ভাই ব্যাচেলর ইউজারও লাগে না, কারণ ইন ফিউচারে ব্যাচেলরে বিয়ে শাদী করব সম্বল এটা ব্যস্ত পারবো না, 2000 টাকা 5000 টাকা ব্যস্ত পারবো। রাইট। তো এটা রেট হলো ভাই 21% দা 21400 টাকা। গায়ের মূল্য হলো আপনার 27090 টাকা। সব ফ্রিজে কিন্তু ভাই 100 টাকা করে দাম বাড়ছে। 100 এই গরমের জন্য 100 টাকা করে দাম বাড়ছে। কিছু ফ্রিজে 500 1000 করে দাম বাড়ছে। আরেকটা যেটা দেখবো এটা হলো 1D4 GDEL মডেল। এটা হলো 157 লিটার গ্রোস, 144 লিটার নিট। এটা হলো ভাই 60-40 হ্যাঁ। এই দেখেন এটা মনে 9 শিফটি না, এটা 9 শিফটি হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল। এটা মোটামুটি ব্যাচেলররা ইউজ করতে পারে। এইটা ডিপ ভাই, এটা হলো একটা বেস্ট ইনফরমেশন দিয়ে অনেকে কয় না, এইটা ডিপ আর এটা ডিপ সমান, শুধু এটা নরমালটা বড়। ও আচ্ছা, এটা ডিপের সাইজটা এটা ডিপের সাইজ সেম সমান হ্যাঁ, শুধু নরমালটা একটু বড় হ্যাঁ। আর এটা ডিসকাউন্ট, এটা রেট হলো ভাই 29190 টাকা। 21% ডিসকাউন্ট দেব 23032 টাকা। 23032 টাকা। এখন যেটা দেখবো এটা হলো 1D4 GDEH মডেল। আমার অনেকে 1D4 এর ভিতরে কালার লাগবো, আমার তো আইটেমও আছে ভাই, দেখে নিতে পারবেন আপনি, খুলে দেয় ভাই। ওইটাও 9 শিফটি, এইটাও 9 শিফটি, সেম জিনিস, শুধু ডোরের ডিজাইনটা একটু চেঞ্জ। আচ্ছা ঠিক আছে। এই যে ভাই ডোরের ডিজাইনটা এটা চেঞ্জ। এটাও 157 লিটার গ্রোস, 144 লিটার নিট, 9 শিফটি। এটা ডিসকাউন্ট দেব 23500। একটু মানে আর কি দাম একটু হালকা, অতটা না, কিছুটা হ্যাঁ। আর এটা যেটা দেখবো এটা হলো 2A3 GDEH মডেল। আর এই যে ভাই দুটো এক লগে দামও 2A3 GDEL মডেল, দুটোটা সেম, 213 176 রাখতে পারবেন ভাই 176 লিটার। ঠিক আছে, খুলে দেয় ভাই। এটা হলো উপরে ডিপ, এই যে নিচে নরমাল। আচ্ছা, আবার অনেকে ভাই কয় ওটা খুলে দেয়লো না, কি লেগা
সেম জিনিস ভাই, উপরে ডিপ নিচে নরমাল। আর নতুন করে ভাই এই যে এই ছোট ফ্রিজে এই কেচিং গুলা দিতে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই আর এটার দামের কারণ হলো ভাই এই যে হ্যাঁ একটা তিল আছে, তিলের কারণে ভাই, এই তিলের কারণে না। সো এটার কারণে দামটা বেশি। এটা ডিসকাউন্ট দেবো 28,400 টাকা, আর এটা ডিসকাউন্ট দেবো 27,800 টাকা। 27,800 টাকা ভাই। এখন যেটা দেখবো এটা হলো 2B3GDX মডেল। X হইলে কি হইব ভাই? B2। এই তো বাবার বাবা, আপনি মস্ত করে লাগছেন ভাই। এই যে ভাই B2, এটা হলো ওল্ড শেপ। হ্যাঁ, আর এটার ভিতরে আমার আরো লেটেস্ট শেপ গুলো আছে, আস্তে আস্তে দেখবেন আপনারা ভাই। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, ডিপে একটা লাইট আছে, আর্টি কুলিং সিস্টেম আছে। এটা ভাই এত কইছে মানুষের মস্ত হয়ে গেছে, আর কোনো কিছু নাই। এটা হলো 12.5 সিফটি, 223 লিটার হলো গ্রোস, আর 219 লিটার নিট। এটা ডিসকাউন্ট দর রেটে ভাই 29,800 টাকা। 29,800 টাকা। এটা কিন্তু ভাই ডিসকাউন্ট প্রাইস কইতাছে 21% দিয়া। ঠিক আছে। হ্যাঁ, আর এখন যেটা দেখবো এটা হলো 1F3GDEH মডেল, 176 লিটার গ্রোস, 163 লিটার নিট। চমৎকার ভাই, এটা কিন্তু গ্রাফিক্সটা চমৎকার, সুন্দর না ভাই? নতুন কনসেপ্ট, 2024 এ প্রোডাক্ট আসছে মনে হয় না? আচ্ছা, মিডিয়াম সাইজের ফ্রিজ, একদম মিডিয়াম সাইজের। এই যে ভাই দেখেন এই জায়গায় যে কইলেন না ভাই 2024 এর, দেখেন এটা সুপার ম্যান্ডোস 2023 থেকে 2024 এনে লেখাই আছে, লেখাই আছে না? হ্যাঁ, সব লেখা আছে। এটা ভাই ডিসকাউন্ট দর এটা 26,200 টাকা। 26,200 টাকা। হ্যাঁ, এটা যা দেখছেন না ভাই এই সাইডের, এটা দেখেন একেবারে সেম জিনিস ভাই। হ্যাঁ, এই সাইডে যে মাল মশলা রাখছি তো ভাই, খুলে দেয় তার সিনা ডিপটা খালি দেখাই। এটার ভিতরে আরো ভ্যারাইটিস কালার আছে ভাই। আচ্ছা, এটা লগেরটায় কালার নাই, এটাই কালার আছে। এটা কালার আছে। আচ্ছা, এটা তো অনেক লম্বা ফ্রিজ লাগতেছে। না না না, এটা লম্বা না ভাই, এটা হলো তক্তার উপরে ওটা রাখছি তো এই কারণে ভালো লাগতেছে। কত লিটার? 176, 163। এটা আবার ডিসকাউন্ট দর এটা 25,800 টাকা। 25,800 টাকা। এটার ভিতরে কালার अवेलेबल রয়েছে, अवेलेबल আছে। এখন যেটা দেখবো এটাও কিন্তু 2B3, কিন্তু এটা বড় 2B3 না, বড় বড় লাগতেছে না ভাই? একটু বড় বড় লাগতেছে ভাই। না, ও যে ভাই নিচে ভাই তক্তা দিছি। ও আচ্ছা, নিচে এই তক্তার কারণে ভাই বড় লাগে অনেকে। এটা অনেক শোরুমের একটা পুরো বেলকা দেয়, এই কারণে ভাই দেখা দিলাম। সব এখন যা দেখবো ভাই সব 6 ইঞ্চি তক্তার উপরে ওড়াই না আছে, একটু বড় বড় লাগতারে। আসলে আমি কইয়ে দিব এটা কত, আমার তো টেপ আছে, আপনি মাইক পালে যেতে পারবেন। আচ্ছা, আর এটা হলো ভাই 2B3GDEL মডেল। এই শেপ যেটা আছে এটা হলো ভাই GDEL মডেল, এটা ফ্রেমলেস। হ্যাঁ, ফ্রেমলেস। একটা সাইডে বিট লাগাই না, একটা বিট ছাড়া। 223 আর 219 লিটার খুলে দেয় ভাই। উপরে ডিপ নিচে নরমাল 50-50। আচ্ছা, এই যে দেখেন ভিতরের সাইজ, এটা কিন্তু একটু বড় সাইজ। হ্যাঁ, একবারে কিন্তু ছোট না। এগুলো হলো ফ্যামিলি ইউজার ফ্রিজ ভাই। হ্যাঁ, 37,990 টাকা ডিসকাউন্ট দেয় 30,012 টাকা। 30,012 টাকা, 12 টাকা বাদ ভাই 30,000। এটা যেটা আছে এটা প্রিমিয়াম একটা। এটা ভাই পরিচয় লাগবে না, এটা ভাই কালারই ভাই এটার পরিচয়। হ্যাঁ ভাই। আর এটা হলো ভাই 3X7GDEL মডেল, ডিসকাউন্ট দর এটা ভাই আপনার 35,937 টাকা। আমরা একটু ডিটেইলসটা দেখা দিই। দেখেন ভাই, ফ্রিজটা সেই ভাই অস্থির। যারা রুচিশীল একদম মানে এক কালার পছন্দ করে তারা দেখতে পারেন। ওকে, এটার মডেলটা দেখেন ভাই, এটা খুললা দেয়। হ্যাঁ, এটা হলো মনস্টার ফ্রিজ টাইপ, কিন্তু মনস্টার না। উপরে ডিপ নিচে নরমাল। এগুলো কিন্তু ভাই টেম্পার গ্লাস, হাতে আংটিটা নাই, নালে জোরে বাইরে দেখা দিতাম ভাই। মানে এটা অনেক ভালো পরিমাণ প্রেসার নিতে পারবে। হ্যাঁ, অনেকে মনে করে যে ভাঙ্গা টেঙ্গে যাবো, আসলে ভাঙ্গা যায় না। এটা ভাই এই টেম্পার গ্লাসটা দেওয়ার কারণ কি, অনেকে ভাই কই পারে না, অনেক হেভি দিয়েছে, আবার কয় এটি বাইরে দেখানোর কিছু নেই। অনেকে বাইরে দেখে, আসলে এটা ভুয়া কথা ভাই। বাইরে না দেখা জিনিস তো ভাই অবশ্যই ওরকম কোয়ালিটি দিছে, আপনি চেক করতে পারবেন না, বুঝবেন কেমনে। আর এটা দেওয়ার কারণ নাকি ভাই, গ্লাসে কিন্তু ঠান্ডাটা ধরে রাখে। রাইট। ঠিক আছে, অনেকে কয় না, অনেকে জানেই তো না ভাই, কইবো কেমনে? এটা কিন্তু বাস্তব। হ্যাঁ, এটা ধরে রাখে। তো এই কারণে আপনার ডিপটা ঠান্ডা বেশি থাকে। ঠিক আছে, অনেকে কয় ভাই গ্লাস এটি ভাঙ্গে যাবো না। একটা গ্লাসে, কাচের গ্লাসে ভাই আপনি ডিপে যদি রাখেন, কাচের গ্লাসের ভিতরে যে পানিটা আছে, এই পানিতে গ্লাসটা বেশি ঠান্ডা হয়ে যায়। এটা রেট হলো 35,937 টাকা। 937 টাকা। এটা যেটা দেখো এটা হলো ভাই 2E0GDEL মডেল। কালারটা দেন ভাই নতুন। আমি ভিডিওতে ফার্স্টে যে বলছিলাম না, আপডেট অনেক মডেল আইছে। এই দেখেন, এগুলো কিন্তু সব আপডেট মডেল ভাই। ঠিক আছে। আর এটা হলো 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট। আচ্ছা, এই যে ভাই উপরে ডিপ নিচে নরমাল। ওকে, এর সাইডের যে বডিটা আছে, বডিটা দেখেন ভাই কালা না, কিন্তু লাল লাল। হ্যাঁ, আচ্ছা, লাল সুন্দরী ভাই হয়। ওকে, এটা হচ্ছে ফ্যামিলি ইউজার, যাদের 6 জন 5 জন ফ্যামিলি মেম্বার খুব চমৎকার ভাবে ইউজ করতে পারবো ভাই। হ্যাঁ, আর এটা রেট হলো ভাই ডিসকাউন্ট দেয়া আপনার 32,330 টাকা। 330 টাকা। হ্যাঁ, আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 2D4GDEH মডেল। এটা হলো ভাই কালার বিএমপি কালার। হ্যাঁ, বিএমপি কালার। মাগার ফ্রিজেরও নাম আছে ভাই। এটা আমার ভালোবাসার ফ্রিজ ভাই, ভিডিওতে বলে দিলাম ভাই, এটা আমার ভালোবাসার ফ্রিজ। এবং এই দানের সিস্টেম পছন্দ, বিএমপি পছন্দ না, কিন্তু দানের সিস্টেম পছন্দ। বুঝছি, বুঝতে পারছেন। এটা যেটা আছে এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। শ্বশুরবাড়ির ফ্রিজ মানে? শ্বশুরবাড়ির ফ্রিজ মানে বুঝেন নাই ভাই? এটা ডিসকাউন্ট বেশি না ভাই, ডিসকাউন্ট বেশি না, মালে দেখতেই বড় কিন্তু ভিতরে ছোট। আর এটা হলো ভাই এরোগনিক লাইট, এলো ডিজাইন করা, এটা হলো আপডেটটা। মানে এর চেয়েও নরমাল দিছে, ওইটার থেকে থাকতে পারে না। মানে হয় কয় দোষ ফ্রিজ তো বড়
খুললা তো দেখে নাই, মানে খুললা দেখা কয় ভাই ফ্রিজ তো পরে কিন্তু ভিতরে না তো জায়গাটা যেন কেমন আসলে হনে তো আর আমি কই না ভাই, সংসার অশান্তি লেগে যাবো। না ভাই এটা জায়গা ঠিক আছে, এটা লম্বা না বুঝিস না, আসলে লম্বায় বড় ভিতরে স্পেসটা কম, এই কারণে ওর নাম শ্বশুর বাড়ির ফ্রিজ। আর এটা ডিসকাউন্ট রেট ভাই 31,500। 31,500 নোবেল ভাইয়ের ফ্রিজ নাকি? নোবেল ভাইয়ের ফ্রিজ 2F1 GEHE ইনভার্টার, 261 লিটার গ্রোস আর 221 লিটার নিট। ভাই এটা নিয়ে পড়ালেখা করতে হবে বুঝছেন, এত মানে এটা ডেফিনেশন। আমি মনে করেন ডিলে স্টাডি করি ভাই, আমি ওই যে করলাম না, আমার প্লাস মাইনাসের কোনো হিসাব নাই ভাই, এ টু জেড কাট টু কাট হিসাব করে দেব ভাই। আর দেখেন না ভাই কালারটা দেন না, শুধু এই আউটলুকটা ছাড়া ভিতরে দেখেন না একটা মাল্টিন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজের মতো লাগবে। ওয়াও মাশাআল্লাহ। প্রোডাক্টটার কোয়ালিটি দেখেন, নিজেই যদি নিজস্ব কোয়ালিটি ফুল হয় মানুষ কিন্তু ওটার পিছনে দৌড়ায় 100 ঠিক আছে, এটার কোনো প্রচার লাগে না, এটা আসলে ভাই প্রচার লাগে না। প্রোডাক্টের উদ্দেশ্য ছিল 21% এর জন্য 21% ডিসকাউন্ট। এটা ভাই রেট হলো 43,990 টাকা, ডিসকাউন্ট রেট হলো 34,762 টাকা। 34,762 টাকা, 65 টাকা। ঠিক আছে ঠিক আছে ভাই, কালার কিন্তু अवेलेबल আছে, अवेलेबल আছে ভাই। এটার ভিতরে কালার আছে, আর একটা আছে এটার ভিতরে যে অনলাইন একটা কালার আছে, ওই কালারটা আমার কাছে আছে। এখন যেটা দেখো এটা হলো ভাই 3D7 GDEL মডেল, এটা হলো উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো ভাই কিন্তু ভাই একটা বুতে ফ্রি, হ্যাঁ রাইট বুতে ফ্রি। এই যে ভাই দেখেন এটার মানে হচ্ছে আপনার গিয়া জায়গা অনেক, কিন্তু দেখতে ছোট ভিতরে অনেক বেশি। এই যে এখানে একটা লাইটও দিয়েছে, ঠিক আছে ভাই এই বড় ফ্রিজে এই একটা লাইট, আর 2B3 সিরিজে ওইটা লাইট হয় ভাই। আচ্ছা এই যে পকেটগুলো দেখেন অনেক প্রিমিয়াম করছে কিন্তু ভাই, আপনার এই যে বাসা বাড়ির বারান্দার মতো পকেট করছে, ঠিক আছে ঠিক আছে ওকে। আর এটা ভাই আপনার 3D7 GDL মডেল, 347 লিটার গ্রোস, 345 লিটার নিট। এটা ডিসকাউন্ট, এটা রেট হলো ভাই 48,990 টাকা, ডিসকাউন্ট দেব 38,900 টাকা। 38,900 টাকা অলরেডি 10,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। 10,000? হ্যাঁ আসলে এই যে ডিসকাউন্ট 21% দেওয়া হয়তো বা 7,000, 8,000, 6,000, 10,000, 12,000, 15,000 পর্যন্ত ডিসকাউন্ট পাইবেন ইনশাআল্লাহ। এখন যেটা দেখবো এটা হলো 3B0 GDEN মডেল ডিডি। এই যে ডিডি প্রোডাক্ট আয় পড়ছি ভাই, আস্তে আস্তে এখন ডিডি দেখবো। ভাই ডিডি কত বেচছেন, কত পিস বেচছেন না হলো এই পর্যন্ত? এই এক মাসে ভাই 200 পিসের উপরে বেচছি ভাই। 200 পিস? হ্যাঁ আমার কাছে अवेलेबल আছে, কিন্তু বর্তমানে কোম্পানি একটু শর্ট বানায় লাইছে, চাইলেই দেয় না, একটু টাইনা কিন্তু अवेलेबल আছে। তাড়াতাড়ি আইবেন ভাই, 500 ব্যস্ত আমার 5 দিনও লাগে না ভাই আল্লাহর রহমতে। মানে এরকম সময় আয় পড়ে, এমন সময় আয় পড়ে ভাই। আর এটা হলো 18 সিফটি, 341 লিটার নিট, 320 লিটার নিট, 320, 341 লিটার গ্রোথ ইনভার্টার। ইনভার্টার বলতে কি ভাই, হ্যাঁ ইনভার্টার লেখা থাকবো, ওই হ্যাঁ ইনভার্টার না, এই জায়গায় ইনভার্টার লেখা থাকবো, আর এই যে আলটা এনার্জি সেভার লেখা থাকবো ভাই। এই ইনভার্টার খালি ইনভার্টার লেখা ধাপ্পা লাগা দিছে, আলটা এনার্জি সেভার নাই, পুরাই কাজ ভাই। 18% ডিসকাউন্ট দেবে 40,000 টাকা। 40,000 ঠিক আছে। আর এখন যেটা দেখবো এটা দুটো একলগে দেখবো ভাই, এটা হলো 3D8 GDEHDD, এটা হলো 3D8 GDEN EH ইনভার্টার ডাবল এক্স। আল্লাহ আল্লাহ, এগুলো মাথায় খেলে না, ঠিক আছে এগুলো কেমনে ব্যবস্থা রাখেন ভাই? ঠিক আছে এটাও কয়ে দিই ভাই, অনেকে মনে করেন যে টাকায় কম কিন্তু জিনিস চাই টাচের মধ্যে দেখতে, ওই যে মানে ঐশ্বরিয়া রায় লাগবো, আবার ঐশ্বরিয়া রায়ের মতো হইলো চলবো, জিনিস হলো এইটা ভাই। ঠিক আছে এটা হলো ভাই 3D8 GDEH মডেল, সেম জিনিস, ঠিক আছে দেখতে টাচের মতো, মাগার টাচে না। আচ্ছা এটার সাইজ কিন্তু অনেক বড় ভাই, অনেক বড় একটা ফ্রিজ। আর দেখেন কতগুলা বারান্দা পাইতেছেন, ঠিক আছে অনেক বিশাল বারান্দা, ঠিক আছে। আর এটা হলো ভাই 348 লিটার গ্রোস আর 333 লিটার নিট। এটা একটু এক নয়নে দেখালাম ভাই, সেম জিনিস খালি শর্টে দেখা। জীবন ভাই এই দুইটা ফ্রিজ যারা ফ্রিজ কিনবে, যাদের বাজেট একটু ভালো, মোটামুটি মিডিয়াম সাইজের বাজেট, তাদের জন্য এটা বেস্ট ভাই, বেস্ট একদম 100% পিওর ভাই। এটা রেট 39,900 টাকা, এটা ডিসকাউন্ট দেওয়া হবে 18% ডিসকাউন্ট, 42,700 টাকা। 42,700 টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে 40-এর ভিতরে কত চমৎকার একটা ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ দেখার মতো। ডিজিটাল ডিসপ্লে যদি আপনি ইনভার্টার লইতে যান ভাই 40 এর আপে যাইতে হইব। আচ্ছা মানে 40 সর্বলোয়েস্ট, এরপর আপে যাইতে হইব। আর এটা হচ্ছিল 39,900 মানে 40,000ই। হ্যাঁ এটা হলো ঐশ্বরিয়া, এটা হলো কমলা সুন্দর। আচ্ছা ঠিক আছে, এই একই ভাই, জিনিস একই, শুধু টাচের ডিফারেন্সটা আছে। এই কারণে আমি বলবো ভাই ঐশ্বরিয়া পরিমণি, ও তো একই হয়ে গেছে। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 3F5 GDEL ডাবল এক্স ইনভার্টার, 380 লিটার গ্রোস আর 365 লিটার নিট, মনস্টার ফ্রিজ ভাই। হ্যাঁ অনেক বড় সাইজ, সাবনু ফ্রিজ আর কি টাইপের, অনেক বড়। এর চেয়ে ভাই বড় ফ্রিজ ওয়ালটনের ফ্রস্টে আর হয় না। তো এটা হচ্ছে ভিউয়ার্স অনেক বড় একটা সাইজ, আপনার মানে স্পেসের কোনো অভাব নাই। আর অনেকে কিন্তু অনেকে ফ্যামিলি রয়েছেন যে মধ্যবিত্ত, তারা কিন্তু একটা এক্সট্রা ডিপ কিনতে পারবেন না, তাদের ডিপের টেনশন নাই, আপনার জন্য যথেষ্ট। ঠিক আছে। আর আরেকটু ভাই গোমর ফাঁস করে দেবো, এটা হলো ভাই মনে করেন 2024 এর মাল কোনটা আর 2023 এর মাল কোনটা ওটা আমি কই দেবো আপনারে। কেমনে
পরে কম ভাই, একটু পরে। এটা হলো ভাই আপনার 21% ডিসকাউন্ট দেবো 41,151 টাকা। 41,151 টাকা পয়সাও করে দিতে পারে 151.12%। আচ্ছা ঠিক আছে। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 3X7 GDEH মডেল। এখানে আরেকটু কয়ে দিবে, অনেকে মনে করে কি ফ্রস্ট ফ্রিজ, আরে বরফের চাক্কাটা জমে যাবো। আসলে না ভাই, বরফের চাক্কা হইব না, কারণ গ্যাসটা হলো R600A গ্যাস। অনেকে আজকে ভাই গ্যাস কি, আবার হ্যাঁ বিচ্ছা খোঁচাইতেছে, আমি কি বিচ্ছা কই হ্যাঁ তুই গ্যাসটা লেখা নাই। আমি আরে গ্যাসটা হ্যাঁ লেখা নাই, গ্যাস তো পিছে লেখা আছে, আপনার নামায় দিয়ে দেখতে পারবেন। সো এই জায়গায় ভাই ডিটেলসটা দিয়ে পুরো বজ্জা বানায় নেই, পিছু কিছু স্টিকার দিয়ে দিছে। R600A গ্যাস, এই গ্যাসটার কারণে বিদ্যুৎ বিলটা টানে কম, ইভেন আপনার বরফটা ধরবো কম, চিনিগুলো হালকা অল্প। আচ্ছা এটা খুলে দেয় মাসে 300 টাকা হয়ে যাবে না ইনশাআল্লাহ? না ভাই 150 টাকা বিল, বাকিটা আপনি দিবেন নি? পরে বেজালে উল্টা পাল্টা কথা হইব না। কারণ কি এটা ভাই আপনার 150 টাকার বেশি বিলে, কারণ ইনভার্টার অনেকে কম আহে, কত কম এটা আমি কইতাম না, কম যেত না। আমরা যখন ট্রেনিং এ যাই তখন আম করে কয় মিছা কথা কয় ভাই বেসনের লেগা। হাঁচাটা হইলো ভাই 150 থেকে 200 টাকা, আর ইনভার্টারে নন ইনভার্টারে 250 থেকে 300 টাকা। এটা অ্যাকচুয়ালি হাই 100%। এটা ভাই ডিসকাউন্ট দেব 40,000। এটা ভাই 360, 301। আর এই যে এই সাইডে যেটা আছে ভাই সবসময় দেখাই, এটা ভাই আগে দেখতাম কি কেউ দেয় তখন আমারটা দেখা দিই করে তালি দিয়া কয় যে এইটা এরকম। ঠিক আছে, সো এটাও ভাই সেম জিনিস 320, 341। এটার দামও ভাই সেম। এটাই ভালো, এটা ভালো না, অনেকে মনে করে এটা নিব, অনেকে মনে করে ওটা নিব। দাম বাড়ায় না, মিস্টেক করে নেবে। এটা হলো ফিল্ডে আগে ছাড়ার কারণে দেখছে যে ডিডি মালটা কোম্পানিতে যায় কেমন, মানে কাস্টমাররা নেয় কেমন, প্রচুর পরিমাণে একটা সারা পাইছে, এরপরে এটারে ছেড়ে দিচ্ছে একটু দামটা বাড়ায়। এটাও যায় ওটাও যায়, তো ব্যস্ত আছে বেসু এরকম। এটাও 40,000। এখন যেটা দেখবো এটা ভাই নতুন আইছে, আমার ভিডিওতে আগে ছিল না। হ্যাঁ এই ভাই মাত্র আনবক্সিং হয়ে যাচ্ছে মনে হয় না? জি ভাই মাত্র। এটা হলো ভাই 2N5 GDEN না ভাই, ডিজিটাল ডিসপ্লের মতোই, মাগা ডিজিটাল ডিসপ্লে না কিন্তু। আচ্ছা এটা কিন্তু ভিউয়ার্স একটা ছোট ফ্রিজ না, বড় ফ্রিজ তো ভাই। যারা ফ্যামিলি ইউজার অথবা কনফেকশনারি বিজনেস করেন, হোটেল, এগুলা দেখতেও সৌন্দর্য, বাসার সৌন্দর্য বাড়াবে। আর দেখেন এই যে পকেট, আমি যেটা বারান্দা বলি, ঠিক আছে এই যে বেলকুনির মতো, ঠিক আছে, এটা কিন্তু দেখেন চমৎকার। এই পাশে একটা বেলকুনি, টপ বয়বেন, হ্যাঁ রাইট, খুব সুন্দর। এগুলো কিন্তু ভালো মানের, হ্যাঁ হেভি ভাই, অনেক হেভি। আবার এগুলো রিমুভ করা যায়। হ্যাঁ আমার হাত তো ভাঙা, এই কারণে ভাই দেখাইতাছেন এই যে আলগি দিয়ে। হ্যাঁ এগুলো মানে আপনি খুলবেন, খুলে পরিষ্কার করে আবার অ্যাডজাস্ট করে দিবেন, লাগাইতে পারবেন ভাই। আর এই গ্যাসকেট কিন্তু অনেক ভালো মানের। এটা ভাই এই যে হ্যান্ডতে দেখেন, এই যে টান দিলে খুলে আবার এই যে দেখেন ভাই একটা সমস্যা তো আসলে, ঠিক আছে, এই আবার ধাক্কা দিলে লেগে যাবে। আচ্ছা আবার যদি কেউ ফ্লেক্সিবল করতে চান ওই ওয়েও আমার কাছে আছে, জানাই দেন। আর এটা হলো 60/40 ভাই, উপরে ডিপ নিচে নরমাল। এই যে ভাই এখানে একটা ডিজাইন আছে এরকনিক লাইট, এটা কালোর ভিতরে ভাই সিলভার একটা ডিজাইন দিয়েছে। ভিউয়ার্স এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুব চমৎকার। আসলে ডিজাইন তো করা হয় হলো চোখে লাগার জন্য, রাইট। আর এই যে ভাই 2024 এর মাল, এটা আপনি বুঝবেন কেমনে বুঝবো, এখানে তো লেখা নাই, লেখা নাই ভাই। এই যে ভাই কস্টিউমের কালারটা দেখেন। ও আচ্ছা, এটার কালারটা দেখেন ভাই। এই 2023 এ বানায় রাখছিল, পিছে পড়ে গেছে লগা, সেল করতে করতে পিছে আছে। একটা ছোট সাইন কিন্তু ধরার মতো সিস্টেম, এটা কেউ কয় না ভাই, আমি কইয়ে দিলাম। ঠিক আছে, এডি হলো 2024 এর কস্টিউমের কালারটা হলো হালকা ফেড। হ্যাঁ হ্যাঁ, আর ওটা আসলে পুরো হালকা নীলচা আসলে। ওকে, আর এটা রেট ভাই 36,500। 500? হ্যাঁ 500, ঠিক আছে। আর এটা যেটা আছে এটা হলো ভাই 2A3 GDX মডেল। কালারটা দেন ভাই নতুন বাচ্চা আনছে একদম। আচ্ছা এটা তো ভাই কি নাইকেল পাতা নাকি? নাইকেল পাতার মতোই। আচ্ছা এটা হলো এরশাদের পাতা ভাই, এরশাদের পাতা। হ্যাঁ মাশাআল্লাহ। এটাও একটা মিডিয়াম ফ্রিজ, তবে 4 জন 6 জন ইভেন 8 জন ফ্যামিলির জন্য এনাফ আপনি ব্যবহার করে সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ। আর এটা হলো ভাই 2A3 GDX মডেল, 11 সিফট একটা ফ্রিজ, 213 176 লিটার বিট আছে। হ্যাঁ বিট আছে। হ্যাঁ এটা রেট হলো ভাই ডিসকাউন্ট দাও অনলি 27,000 টাকা। 27,000 এটা বেস্ট প্রাইস। বেস্ট প্রাইস না ভাই, সবটাই বেস্ট প্রাইস পাইবেন ইনশাআল্লাহ আপনি আমার কাছে। এটা হলো 2E0 GDSH মডেল। SH এর ভাই ডিউরেট ডিজাইনটা এরকম হলো, আর এখানে একটাই থাকবো, এটা ধরার সিস্টেম ভাই। এটা টান দিয়ে খুলবেন। আচ্ছা টান দিয়ে খুলবেন। এটা হলো ভাই আরো ফ্লেক্সিবল করছেন না ভাই? হ্যাঁ হ্যাঁ, ও উপরে ডিপ নিচে নরমাল 50-50 50-50। হ্যাঁ অনেকে না ভাই দেখি কি 50-50 করে না, আবার মানে ব্যাগে করে টেপ লিয়ে আহে মাপে। আসলে টেপ ভাই আপনাকে আনতে হবে না, আমারতে ভাই ইঞ্চি টেপ আছে, আপনি মাইপা নিতে পারবেন। আপনাকে 50-50 দিয়ে হ্যানতে হ্যানে মাপে, হ্যানতে হ্যানে মাপে, একদম 50-50 নিব, মানে মাইপা 50-50 লাগবো। আসলে 50-50 বলতে বুঝায় কি, ডিপ নরমাল সমান কিছুটা, অতটা না, কিছুটা মানে 1 সুতা এদিক ওদিক হইতে পারে, বা হাফ ইঞ্চি
বা 5 ইঞ্চি এদিক হইতে পারে ভাই, এটা কিছু না, এটা হলো এটারই 50-50। আচ্ছা, আর 64 যেটা আছে এটা আমাদের মাপ দিলে দেখবেন হয় আছে 10-12 ইঞ্চি ডিফারেন্স, আর বেশি ভাই, আর বেশি এরকম হয়ে যাবে, ঠিক আছে। আর এটা ভাই আপনার 250 লিটার গ্রোস আর 244 লিটার রেট, ডিসকাউন্ট রেট 32600 টাকা। 32000 ফুলের ডিজাইন 32000, 32600, 32600 ভাই। মিস্টেক করেন না কিন্তু। মিস্টেক করবো না ভাই, মিস্টেক করলেও আমি ইচ্ছা করে করি ভাই, কারণ কি অনেকে কইয়া প্লাস মাইনাস করে দেয়, আমার ওরকম না, কারণ ইচ্ছা করে কইরা ভাই আবার সংশোধন করা দিই। ওকে, 32600। 3A2GDEN DD মডেল, ডিজিটাল ডিসপ্লে, নন ইনভার্টার, 312 লিটার গ্রোস আর 290 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল খুলে দেবে। ওকে, এই যে মাশাআল্লাহ আপনি মোটামুটি দেখেন অনেক কিছুই কিন্তু আছে এই জায়গায়। হ্যাঁ, না ওই ভাই আমার, ওটা আপনার। আচ্ছা ভাই, প্রত্যেকবার তো দেন না, এবার দিয়ে দেন। না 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 ভাই, দিন যেত না, দেন যাবো না। না না, ওরা ভাই আমার ছবি শুট তোলার শখ আছে তো, ক্যামেরাটা না, এটা রেট হলো ভাই 39000 টাকা। 39000। 39000। আচ্ছা ঠিক আর আছে। এখন যেটা দেখবো এটা হলো, আমি জানি ভাই এই ভিডিওটা দেওয়ার পরে এই ফ্রিজটা চলে যাবো শিওর 100%, কারণ কি এই ফ্রিজটা 3B0 এর এই কালারটা আসলে ভাই, যেদিন ভিডিও পাবলিশ হয়েছে ওদিন মনে হয় 50টা অর্ডার পাইছে, এটা 50টা তো আমার এক পিস ভাই কালার, অন্য কালার অন্য আর ব্যস্তারি একজন তে বেচছি। আচ্ছা ঠিক আছে, তো ভাই এটার কালারটা কিন্তু সেই না ভাই, ভাই মানে চোখে লাগার মতো। ঠিক আছে, আপনার প্রিন্টটা হচ্ছে মানে সৌন্দর্য, বাসারটা ভালো লাগবে, ভালো লাগবে। আর এই হলো ইনভার্টার ভাই, ইনভার্টার যেটা আছে এটা লেখা থাকবে কিন্তু ভাই, ইনভার্টার ভাই এই চেয়ার তো নকল করা যায় না। না, এটা নকল করা যায় না ভাই, এটা কোম্পানি আপনি নিউ মার্কেটে ওই যে নীলখাতাতে বানালে আবার মামলা একটা দিব ভাই, আজীবন জেলে পড়ছে যাবেন। আচ্ছা এই ঠিক আছে, এটা হলো ইনভার্টার 316 লিটার আর 295 লিটার, 60-40 ভাই, 60-40। আচ্ছা এটা হচ্ছে 40, ঠিক আছে, ডিপটা 40। আপনার 40 তে আপনি যথেষ্ট, আপনি মানে আপনার মন ভরে যাবে ইনশাআল্লাহ। 40 হলো ভাই ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি, মানে জায়গা। আমি কিন্তু আগে কিন্তু ভিতরে হাত দিয়ে দেখাইতাম, কিন্তু বারবার হাত দিয়ে দেখানোটা আসলে আমার ভালো লাগে না। আপনারা অনেকেই জানেন এগুলো জায়গা অনেক, আপনি যদি ফিতায় মাপেন না হলে 24 ইঞ্চি যাইবো। ওকে, এই যে দেখেন পকেটগুলা খুব ভালো মানের পকেট, প্লাস্টিক ইউজ করা হয়েছে। আর এটা ভাই ডিসকাউন্ট রেট 36,000 টাকা। অনেকে না ভাই আয়া না দেখি কি হাতায় আবার জায়গা, আবার আধা ঘন্টা পরে আয়া না আবার কইতাছে আসলে আমি যেটা চাচ্ছি এটা না। আমি আরে মোর জ্বালা, আপনি কোন কি লাগবো আমার সে না কইবেন, নাহলে আমি বুঝবো না। তখন এইটার ভিতরে না আমি অল্টারনেটিভ একটা কালার চেয়েছি। আরে ম্যাডাম কালার আমার তো অনেক কালার আছে, মানে আপনি কোন না নিবেন কোন আমার দেখায়। এটার ভিতরে আরেকটা লাইটিং আছে এরকম বেকা বোকা মানে মনে করেন হেন্দা চান্দাল্লাহান, ওটাও আমার কাছে আছে। কারণ ডিসপ্লে তো করছি ভাই একটা, আরো ভ্যারাইটিস আমার কাছে কালার আছে। আপনি আমার কইবেন ভাই এই কালার আছে, থাকলে কম আছে, না থাকলে কম নাই। না আমি আপনার থেকে পড়ায় এটার ব্যবসা ট্রাই করবো না ভাই, কারণ ফ্রিজ একটা একদিন দুদিন জিনিস না। আপনার পছন্দ যেটা মনে ধরছে আপনি এটাই কিনবেন, অন্যরা কিনা হুদে ভাই আপনি ফ্রিজটা কিনা আপনার সার্ভিসও ভালো দেবো না, কারণ ওরা আপনি যত্নই করবেন না, তখন আপনার ভালো লাগবে না। সো আমি আপনার ওইভাবে সেল করবো না, আপনার যেতে ভালো লাগে হ্যানতে কিনবেন, অবশ্যই যেটা পছন্দ আপনি এটাই কিনবেন। আর এটা রেট হলো ভাই 36,000 টাকা। 36,000। আচ্ছা এটা হচ্ছে 36,000 ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে। ইনভার্টার, হ্যাঁ। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। এই ফ্রিজগুলোর অনেক চাহিদা, কারণ মিডিয়াম সাইজের ফ্রিজ তো খুব দ্রুত চলে যায়। এই আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 2B3GD SH হইলে ভাই ডোরের ডিজাইনটা কিন্তু এরকম হবে। হ্যাঁ, SH মানে ডোরের ডিজাইন, SH মানে এরকম। আচ্ছা আর এটা হলো ভাই 223 আর 219 লিটার 2B3GD SH 50-50 উপরে ডিপ নিচে 50-50। হ্যাঁ 50-50। আচ্ছা এটা একটা মিডিয়াম সাইজের ফ্রিজ। তবে ভাই আমি প্রত্যেকবারই দেখতাছি ওয়ালটনের না ডিপ গুলো বড়। ওয়ালটন আসলে সবাই ফ্রিজ কিনে ভাই ডিপ দেখা, তো আমরা বাংলাদেশিরা কিনে ডিপ দেখা, বাইরের দেশের কথা আমি কইতে পারি না ভাই। তো এই কারণে ওয়ালটন তো বাংলাদেশি, ওটা বাংলাদেশের মানুষ চিন্তা করে, এই কারণে ভাই ওয়ালটনে ডিপটারে বড় বানায়, নর্মালটারে একটু ছোট করে। আবার এরকম হয় না যে ডিপ একবারে বড় বানাইছে নর্মাল একবারে ছোট হয়েছে, এরকম হয় না। আচ্ছা হয় হলো 50-50 60-40 নর্মাল এরকম এভারেজ এরকম হইব। আর এটা ভাই ডিসকাউন্ট রেটে 30,500 টাকা। 30,500 টাকা। একটা থাকলো যার রেট, 10টা থাকলো তার রেট। হ্যাঁ। আর এটা যেটা আছে এটা হলো 5F3GDEL মডেল ডাবল ডি ডিজিটাল ডিসপ্লে, এটা 563 লিটার গ্রোস আর 501 লিটার নিট। অনেকে ভাই এটা একটু দেখাই দেখেন এই জায়গায়, এটা কিন্তু ভাই ইন্টারনেটটা চলবো। হ্যাঁ, আবার অনেকটা আছে, আমি কিছু শোরুমে দেখছি যে আপনার এই জায়গায় ইনভার্টার একটা ছাপ্পা দেওয়া আছে, কিন্তু ওটা আবার ভিতরে ভাই ঘুরানি আছে। ওটা হলো একেবারে ভাই 2018-তে যখন বাইর করছিল, 2019-20 ওইটাই ভাই হেরা ওটা রাখছে। তো ওইগুলা ভাই একেবারে মনে করেন পুরাটাই একটা ফালতু একটা ফ্রিজ, কারণ ওইটা হলো ভাই আপনার মোবাইল দেওয়া চলবো না। ইভেন ওটা হলো 3D এমস ইনভার্টার দেওয়া নেই, এটা যে 3D এমস ইনভার্টার দেওয়া আছে, আর ওটা হলো ভাই বাংলা ইনভার্টার দেওয়া, ওটা বিদ্যুৎ বিলটা অনেক বেশি হইব। অনেকে অনেক ভাবে কইয়া বেচে। এটা কিন্তু এক কালার না, হালকা একটা ডিজাইন আছে, এই যে দেখেন। হ্যাঁ, ভিতরে একটা গ্রাফিক্স করছে ভাই। ওকে, আমরা একটু ভিতরের অবস্থা দেখি। এটা হলো পুরাটা নরমাল সাইড। দেশ এবং প্রবাস থেকে, ঢাকার বাইরে থেকে যারা দেখছেন একটু ভালো করে দেখবেন। জীবন ভাইয়ের কাছ থেকে আমার মনে হয় 2-4-500 মানে ডাবল ডোর নেওয়া হয়েছে, অনেক কাস্টমার নিছে।
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন মাত্র 900 টাকা। অনলি 900 টাকা। এটা কি মানে বিলিভেবল বর্তমানে? ঠিক আছে, এইচআর ইলেকট্রনিক্স মানে ভাই সব অসম্ভবকে সম্ভব করে। আচ্ছা, সম্ভব করা যায়। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে পকেটের সাইজ, দেখেন এই পকেট, মানে আপনি এই জায়গায় রাখতে পারবেন 3 কেজি করে হলো 15 কেজি, 15 কেজি আর এই জায়গায় রাখতে পারবেন 20 কেজি আরো বেশি। আচ্ছা, এই যে লাইটের যেগুলো রাত্রে জ্বললে অস্থির লাগবে, অনেক সুন্দর লাগবে ভাই। এটা হলো আপনার মানে এলইডি লাইট, সাদা সাদা, লাল না ভাই। হ্যাঁ, আচ্ছা, ওকে, সাদার মধ্যে আরো সাদা করে দিবেন, আরো সাদা করে নেব। আর এটা হলো ভাই আপনার একদম ভাই রেট দিমু না, ডিডি মাল তো 18%, কিন্তু এটা ভাই 21 এর বড় দিবেন। হ্যাঁ, রেট তো একদম কইলাম না, এইচআর ইলেকট্রনিক্স অসম্ভবকে সম্ভব করে ভাই। ভাই 21 এর পরে কেউ দেয় নাই ভাই, আপনি তো আমি কইেন না দিবেন। দিমু তো ভাই, আমি হিসাব করে দিতেছি ভাই। আপনারা জানেন অল্টন জগতের কম্পিউটার আমি ভাই নিজে। আচ্ছা, আপনি এটা রেট হলো 96,990 টাকা, 21% দা ডিসকাউন্ট দেব 76,662 টাকা। যা দেবো 162 বাদ 76,500। 76,500 ভাই রমজান উপলক্ষে আরেকটু কমাই দেন ভাই। আর কমাইতে শিওর না? পারবো না। আর 100, ঠিক আছে, বাদ 400, ঠিক আছে, 400 জান। ঠিক আছে, আপনার শুধু আপনার ভিউয়ারদের জন্য 76,400। কোন কাস্টমার যদি চিটাগাং থেকে নেয়, কুমিল্লা থেকে নেয়, চাঁদপুর, ময়মনসিংহ, শেরপুর, যে কোনো এরিয়াতে 900 টাকা, আবার 100 টাকা আমি কমায়ও নিলাম। ঠিক আছে, মানে আপনি আসতে পারবেন না, ওইখান থেকে 100 টাকা আর ওই 100 টাকা কমাই দিলাম, এই 200 টাকা আর 160 টাকা তো কমাই দিছে, তো 300 350 টাকা আপনি ইফতারি করবেন। জান ভাই, ঠিক আছে। আর আরেক ছোট করে ভাই দেখা দেই ডিপ, আমার 145 লিটারের ডিপ। এটা ওরে বাবা রে, ডিসকাউন্ট ভাই রেট আইবো। এডি ভাই হেলমেট রেখে দিছি, ভিতরে দেখতে পারবেন না, আইলে দেখতে পারবেন। কালার আছে, এটা ডিসকাউন্ট রেট আইবো 24,162 টাকা। আর এটা ভাই 2T5GDEL মডেল। এটা ভাই যে স্লাইডিং গ্লাস সারা যদি লন তাহলে 28,200, আর স্লাইডিং আলা লইলে 28,600। ভাই একটু কিছু করে দেন, আইলে ভাই করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে। আর এটা দেখবো, এটা হলো ভাই 2E5GDEL মডেল ইনভার্টার। এই যে ইনভার্টার, ডিপের ভিতরে ইনভার্টার, এই মডেলটাই হয় 255 ভাই। দেখাই, ওকে, উপরে ডিপ নিচে নরমাল। এই যে লাইট আছে, এগুলো কিন্তু ফুড গ্রেড, খুব 100% ফুড গ্রেড ভাই, সবটা 100% ফুড গ্রেড। আর এটা ভাই হান্ডা শেপটা দিয়ে দিয়েছে নতুন, আর যত আপডেট মাল আছে ভাই সব আমারতে পাইবেন আপনি ইনশাআল্লাহ। আচ্ছা, আর এই যে এইগুলা ডিপ ফ্রিজ আগে কিন্তু বিসিএম ছিল, এখন সৌন্দর্যের জন্য গ্লাস কালারটি দেখছেন নি ভাই, প্রিন্ট কিন্তু সেম লাগতাছে না, প্রিন্ট সেম লাগতাছে না, কালার দুইটা বেশ কম আছে ভাই। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা ডিসকাউন্ট দা রেট আইবো আপনার 32,500 টাকা। 32,500। ওকে, আইলে ভাই আরেকটু কিছু করে দেবো, করে দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। তো বন্ধুরা, যারা দেশ ও প্রবাস থেকে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্টে দেওয়া হবে। যে সকল ভাইরা প্রবাসে থাকেন, দিনে না রাতে না যে কোনো সময় ফোন দিবেন, এনি টাইম ইউ ক্যান কল মি। কারণ কি ভাই, আমি প্রবাসে থাকতেইছি, আমি জানি ওই জায়গার কষ্টটা কি। যারা প্রবাস থেকে টাকা দিয়ে কিনে, আসলে টাকা না, ওটা হলো শরীরের রক্ত, ওটা গাম জড়ায় এরপরে ভাই কিনে। অবশ্যই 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 ভাই আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তা থাকেন। আপনি মনে করবেন আপনার বাংলাদেশে যদি কোনো ভাই না থাকে, আমি আপনার ভাই। আপনি যদি আমার দোকানে আইন ভাই, মনে হইব না আপনি কোনো দোকানদারের দোকানে আইছেন। আমি আপনার লাগে এমন ভাবে কথা কমু, আপনি আমার আপনার ভাই মনে করবেন। বেচনের লিয়ে কমু না ভাই, এটা হেল্পের লিয়ে কমু। আর কমেন্টস করলে ভাই অবশ্যই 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 ওই কমেন্টের উত্তর কেউ দেখ আর না দেখ, আমি ভাই ইনশাআল্লাহ দেবো। খারাপ হোক ভালো হোক যা হোক ভাই, আমি ইনশাআল্লাহ জীবন ভাই থাকে। ঠিক আছে ভাই। ওকে, নিঃসন্দেহে যেখান থেকে প্রোডাক্ট কিনে না কেন, অবশ্যই 100% অফিশিয়াল প্রোডাক্ট কিনবেন। যারা 2-4-5টা ব্র্যান্ড নিয়ে কাজ করে তাদের থেকে প্রোডাক্ট না কিনে, যারা একটা ব্র্যান্ডে এক্সপার্ট তাদের থেকে প্রোডাক্ট কিনবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।